হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি দুটি ঘুঘু পাখির অসাধারণ মনমোহক একটি জীবন কাহিনী। আশা করি ভিডিওটা তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। আমরা সাধারণত সকলেই ঘুঘু পাখির সাথে খুব ভালোভাবে পরিচিত। ঘুঘু পাখি সর্বদাই মানুষের বসতির আশেপাশে থাকতে পছন্দ করে। আর দেখা যায় বেশিরভাগ সময়ই ঘুঘু পাখি মানুষের বসতির আশেপাশে তাদের সংসার বাঁধে। আবার কখনো এমনটাও দেখা যায় ঘুঘু পাখি মানুষের বসতির ভিতরেই তাদের সংসার বাঁধে। আর যার কারণে ঘুঘু পাখির বাসা আমাদের চলার পথে প্রায়ই সকলের চোখে পড়ে। ঘুঘু পাখি মানুষের বসতির এত কাছে এসে বাসা বাঁধার কারণে কখনো কখনো কিছু দুষ্টু লোকের চোখে পড়ে যায় তাদের ঘর, আর যার কারণে তাদেরকে দিতে হয় চরম মাশুল। কখনো কখনো তো কিছু মানুষ জেনে শুনে ঘুঘু পাখির কোল থেকে তার সন্তানকে ছিনিয়ে নিয়ে আসে। আবার কখনো কিছু দুষ্টু বাচ্চারা খেলার চলে ঘুঘু পাখির সংসার ভেঙে তার সন্তানদের ছিনিয়ে নিয়ে আসে। বন্ধুরা, মানুষ হোক বা অন্য কোনো প্রাণী, তার কোল থেকে তার সন্তানদের ছিনিয়ে আনা সম্পূর্ণ অপরাধ। আসুন আমরা সবাই মিলে সচেতন হই ও বনের নিরীহ পশু পাখিদের এইসব দুষ্টু মানুষের হাত থেকে রক্ষা করি। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। মায়ালোকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। একজোড়া ঘুঘু পাখি দম্পতি এই ব্যক্তির ঘরের কোণে একটি ঝোপের মাঝে তার সংসার বাঁধার সিদ্ধান্ত নেয়। তবে ঘর বাঁধার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহের কাজটা পুরুষ পাখি করে থাকে। আর স্ত্রী পাখিটি তার মনের মতো করে ঘরটি তৈরি করে। পুরুষ পাখিটা ইতিমধ্যে তার কাজে লেগে পড়েছে। সে এভাবে দূর দূর থেকে মুখে করে ছোট ছোট শুকনো ডালপালা এনে স্ত্রী পাখিটাকে দিচ্ছে। আর সে তাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করছে। কারণ এই ঘরেই যে ধীরে ধীরে বড় হবে তাদের আদরের সন্তানরা। তারা দুজনে মিলে কয়েকদিনের ভিতর তাদের ঘরটি তৈরি করে ফেলে।
এরপর স্ত্রী ঘুঘু পাখিটি তার বাসায় ডিম পাড়তে বসে। এবং সে প্রথম একটি ডিম পাড়া সম্পূর্ণ করে। এর একদিন পরে স্ত্রী ঘুঘু পাখিটি আবারও ডিম পাড়তে বসে ও স্ত্রী ঘুঘু পাখিটি আরও একটি ডিম পাড়ে। স্ত্রী পাখিটি মোটমাট তার দুটি ডিম পাড়াই সম্পূর্ণ করে। এখন যে তাদের ডিমে তা দেবার পালা। তারা দুজনেই এভাবে পরম আনন্দের সাথে ভাগাভাগি করে তাদের আদরের ডিমে তা দিতে থাকে। যখন স্ত্রী পাখিটির খাবার সময় হয় তখন পুরুষ পাখিটা এসে এভাবেই ডিমে তা দিতে বসে। আর স্ত্রী পাখিটি চলে যায় তার খাবার সংগ্রহের জন্য। আবার যখন পুরুষ পাখিটার খাবার সময় হয় তখন স্ত্রী পাখিটি এসে ডিমে তা দিতে বসে। আর পুরুষ পাখিটি এভাবেই উঠে চলে যায় তার খাবার সংগ্রহের জন্য। এভাবে দেখতে দেখতে 18 দিন পার হয়ে গেল। আজ তাদের ঘর আলো করে তাদের প্রথম সন্তানটি জন্ম নিয়েছে। এতে করে তারা দুজনেই বেশ আনন্দিত ছিল। আর তারা মুখে করে খাবার নিয়ে এসে এভাবেই আদর করে তার সন্তানকে খাইয়ে দিচ্ছে। প্রথম সন্তান জন্মের ঠিক একদিন পরে তাদের দ্বিতীয় সন্তানটিও জন্ম নিল। তাদের দ্বিতীয় সন্তানটির জন্মের সাথে সাথে তাদের আনন্দের কোনো সীমাই ছিল না। তারা দুজনেই খুবই আনন্দিত ছিল। তবে তাদের এই আনন্দের সাথে সাথে তাদের দায়িত্বটাও যেন বেড়ে গেছে। এখন যে তাদের সন্তানদের বড় করতে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার সংগ্রহ করে আনতে হবে ও এর সাথে সাথে অন্য সব শিকারী প্রাণীদের হাত থেকেও তাদের সন্তানকে বাঁচাতে হবে। তাই তো তারা দুজনেই বাসা থেকে ডিমের খোসাগুলোকে মুখে করে নিয়ে অনেক দূরে ফেলে আসছে। যাতে করে অন্য কোনো শিকারী প্রাণী টেরও না পায় যে এখানে তাদের সন্তানরা বড় হচ্ছে। এরপর তারা দুজনেই খুবই ব্যস্ত হয়ে পড়ে তাদের সন্তানের খাবার সংগ্রহ করতে। তারা দুজনেই দূর দূর থেকে মুখে করে খাবার নিয়ে এসে তাদের সন্তানকে এভাবে পরম আনন্দের সাথে খাইয়ে দিচ্ছে। আর বাচ্চাগুলো বাবা মায়ের আদর যত্ন ভালোবাসা পেয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো। কিন্তু একদিন হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি ও ঝড়ো হওয়া শুরু হয়ে গেল। দেখুন বন্ধুরা,
মা পাখিটার ভালোবাসা। সে এই বৃষ্টির পানিতে ভিজছে, কিন্তু তার সন্তানের গায়ে এক ফোঁটাও পানি লাগতে দিচ্ছে না। বন্ধুরা, মানুষ হোক বা অন্য কোনো প্রাণী, মা বাবার ভালোবাসা এরকমেরই হয়ে থাকে। তারা নিজের উপর শত কষ্ট সহ্য করতে পারে, কিন্তু সন্তানের উপর একটুও কষ্ট সহ্য করতে পারে না। বন্ধুরা, আশা করি এই মমতাময়ী মা পাখিটির জন্য ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাও। আর এরকমের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো প্লিজ। বৃষ্টি থেমে যাবার পরে মা পাখিটি আবারও তাড়াহুড়া করে বেরিয়ে পড়ে তার সন্তানের খাবার সংগ্রহের জন্য। আর বরাবরের মতো বাবা পাখিটা তার সন্তানদের বুকে নিয়ে বসে থাকে, যাতে করে তাদের সন্তানের উপর অন্য কোনো শিকারী প্রাণী আক্রমণ করে কোনো ক্ষতি না করতে পারে। বাচ্চাগুলো এখন বেশ বড় হয়ে গেছে। তাদের গায়ে এখন ছোট ছোট পালক উঠতে শুরু করেছে। আর এর সাথে সাথে তাদের খাবারের চাহিদাও বেড়ে গেছে। তাই ঘুঘু দম্পতিকে তাদের বাচ্চাদের খাবার সংগ্রহ করতে এখন হিমশিম খেতে হচ্ছে। ঘুঘু দম্পতির অক্লান্ত পরিশ্রমের ফলে তার বাচ্চাগুলো এখন আরও বড় হয়ে গেছে। তাদের গায়ে মোটামুটি পালকে ভরে গেছে। তারা দেখতে ঠিক তাদের মা বাবার মতোই হয়ে গেছে। ঘুঘু দম্পতির বাচ্চারা যতই বড় হচ্ছে, তাদের খাবারের চাহিদা ততই বাড়ছে। ঘুঘু দম্পতি এখন যেন তাদের নিজের কথাই ভুলে গেছে। তাদের দুজনকেই এখন সর্বদাই ব্যস্ত থাকতে হচ্ছে তাদের সন্তানের খাবার সংগ্রহের জন্য। বাচ্চাগুলো এখন মা বাবার দেখাদেখি বাসায় বসে ডানা ঝাপটাচ্ছে আকাশে ওড়ার জন্য। হয়তোবা আর 2-1 দিনের ভিতর তারা দুজনেই বাসাটি ছেড়ে উড়াল দেবে প্রকৃতির বুকে নতুন কোনো ঠিকানার খোঁজে। আর প্রকৃতির নিয়ম অনুযায়ী তারাও একদিন তাদের মা বাবার মতো তাদের সঙ্গীকে খুঁজে ঘর বাঁধবে অন্য কোনো গাছের ডালে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যেতে যেতে ভিডিওতে একটি লাইক দিয়ে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই কামনায় শেষ করছি।